আসসালামু আলাইকুম সম্মানীয় গাইস, আপনাদের সামনে চলে আসলাম আজকে SR60 সোয়েলম্যাক মেশিন চালানোর অপারেটিং সিস্টেম নিয়ে। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা মেশিন চালানোর কৌশল দেখতে চাচ্ছেন তারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে পুরো ভিডিও দেখলে পুরো মেশিন চালানোর কৌশলটা বুঝতে পারবেন। আমরা যারা স্কুটার ক্রেন চালাই তারা রিগের বিষয়ে কৌতূহল থাকি, তাদের জন্য বিশেষ করে আমার এই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সোয়েলম্যাক SR60 SR40 সেম ক্যাটাগরির মেশিন, দুইটার মডেল সেম। আপনারা একটা শিখলে, একটার মডেল জানলে হয়তোবা দুইটাই চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ দুইটা সেম কোয়ালিটির মেশিন, ভিতরে ফাংশন যা আছে সেম। একটা SR40, একটা SR60। সোয়েলম্যাকের দুইটা মডেলের মেশিন পাওয়া যায়। অপারেটিংয়ের সাইডে চলে যাই আমরা এখন। প্রথমে চাবির সুইচ, RPM, চাবির সুইচ অন করতে হবে। চাবির সুইচ অন করে মেশিন স্টার্ট করতে হবে। স্টার্ট করার পরে আপনাদের প্রথম কার্যক্রম শুরু করতে হবে, সেটা হচ্ছে পিটিও অন করতে হবে। পিটিও অন করে দিয়ে তারপরে আপনার এটাকে পিটিও বলা হয়। পিটিও অন না করলে আপনার মেশিনের কোনো কার্যক্রম করতে পারবেন না। হাইড্রোলিক সাইড বন্ধ থাকবে, ইলেকট্রিক সাইড সম্পূর্ণ সাইড বন্ধ থাকবে। এজন্য আপনাদের প্রথমে পিটিও সাইড অন করে নিতে হবে। পিটিও সাইড অন করার পরে আপনার বাম লিভারে বামে সুইং হবে, বামে টানলে ডাইনে সুইং হবে, নিচে দিলে ওয়্যার ডাউন হবে, উপরে উঠালে ওয়্যার আপ হবে। আপনার এখানে একটা লিভারের 4টা কাজ। এখানে লিভারের পিছনে একটা সুইচ পাবেন, এটা সিঙ্গেল উইন্সের জন্য ব্যবহার করা হয়। যখন প্রয়োজন হয় সিঙ্গেল উইন্সের চাপ দিয়ে নিতে হয়। আর একটু নিচের দিকে যদি যান, লক্ষ্য করতে পারবেন একটা সুইচ আছে, এটাকে লিমিট সুইচ বলা হয়। যখন কেলির লিমিট বাইপাস হয়ে যায় তখন এটা বাইপাস করে কাজ করতে হয়। বাইপাস না করলে কেলি আর উপরে নিচে কোনো দিকে যায় না। ডান লিভারের দিকে চলে যাব আমরা। ডান পাশে গেলে এটা বামে ডানে আপনার লোড আনলোড হবে। নিচে রোটারি ডাউন, রোটারি আপ। আবার বোমের সুইচ অন করে দিলে সেম বাটনে আপনার বোম আপ ডাউন হবে। চলুন মনিটরের ফাংশনটা দেখে আসি। মনিটরের উপরে এটা ডিজেলের সিম্বল দেখাবে, মাঝেরটা হাইড্রোলিক, নিচেরটা কুলেন্ট টেম্পারেচার দেখাবে। এছাড়াও নিচে কিছু বোতাম আছে, এই বোতামগুলা কাজ করে আপনার প্রোগ্রাম সেট করতে পারবেন। এর ভিতরে ডানে বায়ে আপ ডাউন, নিচে ব্যাক, ক্যামেরা সব এখানে সেট আপ দেওয়া আছে। আপনারা যার যেভাবে সেট আপ প্রয়োজন দিয়ে নিতে পারবেন। সেট আপ দেওয়ার জন্য কোনো পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। আপনার যে কোনোভাবে যে কোনো সেট আপ অন করতে পারবেন। সেটিংয়ে ঢুকতে শুধু পাসওয়ার্ড ইউজ করতে হয়। পাসওয়ার্ডটা কোনো ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব আমি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন পরবর্তীতে ডান পাশে চলে যাব। এখানে যে ছোট ছোট সুইচ দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট বোতাম সুইচগুলা আপনার এখানে লাইটের সুইচ, ওয়াইপার, মার্সিং সুইচ, আপ ডাউন, লোস। এখন আমরা চলে যাব সুইচের দিকে। এখানে ছোট ছোট বোতামগুলা আপনার যে বড় সুইচগুলা, এটা প্রথমটা বোমের সুইচ, এটা চাপ দিয়ে বোম আপ ডাউন করতে হয়। আর এই যে সারি সারিতে 3টা সুইচ দেখতে পাচ্ছেন, এটা প্রেশার কম বেশি, প্রেশার 1, প্রেশার 2, প্রেশার 3, 3টা প্রেশারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বোরিংয়ের পাওয়ার কমানো বাড়ানো। আর এই সুইচ 2টা দেখতে পাচ্ছেন, এই 2টা চেন আপ ক্লোজ করার জন্যে, লোড করার জন্য চেন বের করবেন, ক্লোজ করবেন। এটা এসি লাইন করা আছে, এটা দিয়ে এসি। আর পিছনে 2টা ভোল্টেজ দেওয়া আছে, ওখান থেকে আপনারা এই ইলেকট্রিক হেল্প নিতে পারবেন। এসি অফ অন সিস্টেমটা এখানে দেয়া আছে। এদিকে আমরা চলে যাব ভার্টিক্যাল সিস্টেমটা। আপনার বাম পাশে যদি হলুদ লাইট জ্বলে তাহলে বুঝতে পারবেন 0 ডিগ্রি অ্যাঙ্গেল করা আছে, 0-1 ডিগ্রি। আর যদি ডান পাশে লাল সিম্বলটা দেখা যায় তাহলে এটা 0.5 ডিগ্রি। 2টা সিম্বল কাজ করবে। এখানে মাস্ট যেদিকে কাট থাকবে ভার্টিক্যাল সেদিকে দেখাবে, আপনাদের এটা খুব সতর্ক থাকতে হবে। এদিকে ডেপথ মিটারের উপরে 2টা প্রেশার মনিটর দেখাবে, আর প্রেশার 1, প্রেশার 2। আর নিচেরটা আমাদের ডেপথ সেন্সার, আমরা কতটুকু বোরিং করেছি সেটা দেখাবে। এখানে ডেপথ সেন্সারের সুইচ আছে, অফ অন করার মতো সিস্টেম আছে।
পুনরায় আপনারা অন করতে পারবেন এখান থেকে। এটা লিমিট, বোমের লিমিট, এটা চাপলে বোম যখন লিমিট হয়ে যায় ওটা দিয়ে বাইপাস করতে হয়। এটা ডেপথ সেন্সার 0 করার জন্য ব্যবহার করা হয়। এটা চাপ দিলে ডেপথ সেন্সার 0 হয়ে যাবে। এখানে কিছু বাল্ব আছে যেটা সিঙ্গেল দেবে, যখন কোনো প্রবলেম হবে তখন এই বাল্বগুলো জ্বলে উঠবে। এছাড়াও আপনাদের আরও একটা জিনিস দেখে আসছি, মেশিনটা আপনি কিভাবে বসিয়েছেন। এখানে ভার্টিক্যাল লেভেল দেখানো হয়েছে। ভার্টিক্যাল লেভেলের পাশেই আপনি কত আওয়ার মিটার চলেছে, মেশিনের রানিং আওয়ার কত, সেটা এখানে আপনি দেখতে পারবেন। প্রত্যেকটা মেশিনের এখানে থাকবে SR 4060 জন্যে। কিছু কিছু মেশিনের ওখানে অন্য সিস্টেম থাকবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।